ভাই আপনি তো আমার সাথে বলছিলেন যে ছাগল কিছু বিক্রি করে দিবেন, এটা কেন এত সুন্দরভাবে পরিচালনা করতেছেন? এটা ভাই বিক্রি করতেছি বলতে সামনে তো রমজান মাস, আমার আব্বু ওই যে কোমরে ব্যথা পাইছে এই জন্য মানে পারতেছি না। না আঙ্কেলকে দেখলাম যে লাঠি নিয়ে হাঁটতেছে। অল্প কিছু বিক্রি করবো, সবগুলো বিক্রি করবো না, অল্প কিছুগুলো বিক্রি করবো। আর আমার আম্মুর সামনে রমজান মাস, মানে বিরক্ত হয়ে যাবো, অসুস্থ হয়ে যাইতেছে, এই জন্য মানে আমি কিছু সেল দিতে। Glory be to Allah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ সদর যশোদল এলাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একজন ভাই আছেন, উনি মূলত চাকরি করেন ঢাকাতে। তো চাকরির পাশাপাশি ওনার এখানে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত ঘাসের জায়গা আছে, ওনার ঘাস চাষও আছে, খুব সুন্দর খোলামেলা জায়গা। তো উনি এখানে গরজ জাতের ছাগল লালন পালন করেন, পাশাপাশি কিছু ভেড়া দেখতে পাচ্ছেন, দেশি ভেড়া উনি পালন করেন। ওনার থেকে জানার চেষ্টা করব যে এই যে প্রান্তিক পর্যায়ে ছাগল লালন পালন, আসলে কোন ধরনের ছাগল লালন পালন বেশি লাভজনক, কোনগুলো ওনারা বিক্রি করতে পারেন, সে বিষয়টা জানার চেষ্টা করব, এবং খরচটা কীরকম এই ছাগলগুলো লালন পালন করতে গিয়ে এই বিষয়টা জানার চেষ্টা করব। পাশাপাশি ওনার আব্বা অসুস্থ, ওনার আব্বা কোমরে ব্যথা পেয়েছেন, তো উনি চাকরি করেন, উনি দূরে থাকেন, ওনার আব্বা দেখাশোনা করে, অসুস্থতার কারণে দেখাশোনা করতে পারছেন না, সেই জন্য উনি ছাগল এবং ভেড়া যা আছে সবগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন। তো চলুন এগুলো দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, রাখছি ভালো। আচ্ছা, তো ভাই দেখতেছি খুব সুন্দর একদম খোলামেলা মাঠে ছাগলকে আপনি পাতা খাওয়াচ্ছেন। জি ভাই। তো আপনার এই ছাগল পালন নিয়ে একটু কথা বলবো। অবশ্যই। প্রথমে আপনার একটু পরিচয়টা দেন। আমি মোহাম্মদ জুবায়ের, বাড়ি কিশোরগঞ্জ, গ্রাম যশোদল বাগপাড়া। তো ভাই এমনিতে কি করেন? হ্যাঁ আমি ভাই জব করি ভাই। আচ্ছা, চাকরি করেন? জি জি। তো পাশাপাশি দেখতে পাচ্ছি যে ছাগলও পালন করেন, এটা আসলে কবে থেকে শুরু? এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস ভাই, ছোট সময় থেকে? হ্যাঁ হ্যাঁ, আমার ভাই যে ছোটবেলা থেকে আমার ফ্যামিলি পালতো, এরপর থেকে আমি নিজেও দেখে দেখে মনে করেন পালতো। আচ্ছা, কোন জাতের ছাগল লালন পালন করেন? এটি করস ভাই। করস? জি। আচ্ছা, অনেকে তো উন্নত জাতের ছাগল লালন পালন করে, আপনি করস কেন পালন করেন? করস পালতেছি উন্নত ভাই, অনেকে উন্নত ছাগল কিনতে চায় না বা দাম বেশি দেখে কিনতে পারে না। আমি করস কিনতেছি যে ভাই সবাই কম বেশি পালতে পারবো, আমার দেখা দেখি যে আমার কাছ থেকে নিয়ে সবাই কিনে পালতে পারে। মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে এই করস ছাগলগুলো বিক্রি করা যায় সহজ? জি জি জি। এবং এগুলো একটু রিস্কও কম? কম, রোগবালা কম। এই ছাগলের খামারটা দেখাশোনা করে কে? ভাই আমি তো সত্য কথা বলতে কি, আমি ঢাকা চাকরি করি, আমার আব্বু জব দেখাশোনা করে। আপনার আব্বা দেখাশোনা করে? জি জি। না এখন তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি জায়গা, আমার খুব ভালো লাগতেছে, চারদিক দিয়ে নেট দিয়ে একদম বেড়া দিয়ে খুব সুন্দর খোলামেলা পরিবেশে পালন করেন। জি। তো এখন কতগুলো আছে ছাগল? এখন আছে ছাগল বেড়া 20টার মতন। 20টার মতো। কিছু বেড়াও দেখতে পাচ্ছি। জি জি। বেড়া না গারল কোনটা? বেড়া, দেশি বেড়া। আচ্ছা আচ্ছা, দেশি ভেড়া। তো এই যে পালন করতেছেন ভাই, কি অবস্থা, কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছে। আচ্ছা, আপনার এখানে তো মনে হয় খাবার খরচ অনেক কম? হ্যাঁ কম। দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত ঘাস আছে। হ্যাঁ ঘাস আছে, ঘাসের জমি আছে, আমার পিছনে ঘাস লাগানো আছে। আচ্ছা আচ্ছা। না আমরাও পরামর্শ দিয়ে থাকি যে যারা ছাগলের খামার করবেন বা গরুর খামার করবেন, এরকম খুব সুন্দর দেখা জায়গা নিয়ে নিলে যে ঘাস আছে পর্যাপ্ত, তাহলে দেখা যাচ্ছে যে খামারগুলো আসলে টিকানো সম্ভব। আচ্ছা, তা আপনি তো দীর্ঘদিন যাবত করতেছেন, আপনি যদি যারা নতুন করবে তাদের জন্য কিছু পরামর্শ দিতেন যে আসলে কিভাবে করা উচিত? এরা প্রথমত নতুন যারা আছে এরা দেশি ছাগল পাললে সবচেয়ে বেটার, উন্নত জাতের। দেশি তো দাম কম, বাচ্চা বিক্রি করতে গেলে 4-5 হাজার টাকা বিক্রি করতে হয়। হ্যাঁ হ্যাঁ, না দেশি আপনার প্রথম অবস্থা আমরা শিখতে হবে, ঠিক আছে, শিখার পরে আস্তে আস্তে উন্নত জাতে যেতে হবে। যেমন আমি প্রথম দেশি জাত পালছিলাম, তারপরে এখন মনে করেন করস, এখন আবার আমি চিন্তা করতে কিছু চেল দিয়ে আবার উন্নত জাতের মানে আনার জন্য। আচ্ছা আচ্ছা, আপনি বোঝাতে যাচ্ছেন যে দেশি বা করস জাতীয় ছাগল লালন পালন করলে সেটাই ভালো। আপনার এরকম খরচ কিরকম এই যে ছাগল লালন পালন করেন? আমার তেমন খরচ নাই, এই গড়ে ধরেন 20টা ছাগলের পিছনে দৈনিক 50 টাকা হইলে না। 50 টাকা মাত্র? আমাদের গাছ আছে তো প্রচুর। আচ্ছা, দানাদার খাবার দেন না? হ্যাঁ দেই, ভুসি দেই, আপনার কোল দেই, লালি দেই, এরপরে আপনার চিটাগুড়,
এরপরে আপনার 50 ভুট্টা টাকা হবে? হ্যাঁ এত 50 কিছু? টাকা দিয়ে যায়, অল্প অল্প দিলে আমার হয়ে যায়, ঘাসের উপরে আর চলে। আচ্ছা আচ্ছা, না ছাগলও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। ভাই আপনি তো আমার সাথে বলছিলেন যে ছাগল কিছু বিক্রি করে দিবেন, এটা কেন এত সুন্দরভাবে পরিচালনা করতেছেন? এটা ভাই খাবার বিক্রি খরচ করতেছি কম। বলতে সামনে তো রমজান মাস, আমার আব্বু ওই যে কোমরে ব্যথা পাইছে এই জন্য মানে পারতেছি না। না আঙ্কেলকে দেখলাম যে হ্যাঁ, লাঠি নিয়ে হাঁটতেছে। অল্প কিছু বিক্রি করবো, সবগুলো বিক্রি করবো না, অল্প কিছুগুলো বিক্রি করবো। আর আমার আম্মুরও সামনে রমজান মাস, মানে বিরক্ত হয়ে যাবো, অসুস্থ হয়ে যেতেছে, এই জন্য মানে আমি কিছু সেল দিতেছি। আচ্ছা আচ্ছা, আপনি বলতে যাচ্ছেন যে আপনার আব্বা এখন কোমরের সমস্যার কারণে জি, জি। ছাগলগুলো কি বেড়াগুলো ছেড়ে দিবেন? বেড়া বলতে হ্যাঁ, বেড়াও ছেড়ে দিব। আচ্ছা, মোটামুটি যা আছে তাই বিক্রি করে দিবেন। জি জি জি। তো চলেন আমরা এগুলো একটু দেখি এবং দরদাম সহ জানাই। হ্যাঁ দেখেন। তো জুবাইর ভাই খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, জি এটা ভাই, কি জাত? এটা তুতাপুরি ভাই। তোতাপুরি, এটা কি অরিজিনাল না ক্রস? না করস ভাই, করস। তুতাপুরি করস। আচ্ছা, করস হলো প্রায় অরিজিনালের মতোই, কানগুলো জি, বড় জি, বড়, জি, কিন্তু জি। মুখের পাঁচটা একটু পাঁচটা কম। কম ভাই, এই জন্য আচ্ছা, নাইলে আচ্ছা। এরপর 70% উপর আছে, 70-75%। এটা তো পাঠা বাচ্চা, জি জি জি। কিরকম বয়স? এটা 3.5 মাস। 3.5 মাস। জি। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি 16,000 টাকা। 16,000 এটা চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবে। জি জি জি। আচ্ছা চলেন আর আছে এগুলো। ভাই তো আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও তুতাপুরি কাশি। তোতাপুরি করস। খাসি, করস জাতীয়। জি, জি, জি। আচ্ছা, এটা কি দাঁতছে? হ্যাঁ 2 দাঁত মাত্র। 2 দাঁত। মাশাআল্লাহ দেখতে তো ভালোই দেখা যাচ্ছে। জি। তো এটার দাম চাবেন কত টাকা? ওইটা 22,000 টাকা। 22,000 এটা হচ্ছে চাওয়া দাম। জি, জি। আচ্ছা, এটার ওজনটা কিরকম হবে একটু বলেন তো? ওজনটা ওই 30-32 কেজির মতো। 30-32। মাশাআল্লাহ। তো চলেন আর আছে এগুলো দেখি। তবে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ওইটা হলো আপনার হরিয়ানা করস। হরিয়ানা ক্রস। জি জি। এটা কি পাঠা না পাঠি? এটা খাসি বাচ্চা। খাসি বাচ্চা। 2 এটা দাঁত। কি দাঁতছে? হ্যাঁ হ্যাঁ 2 দাঁত। 2 দাঁত। তো এটার দাম চাবেন কত টাকা? এটা একই দাম। একই দাম? জি। এটার ওজনটা কিরকম হবে? এরকমই হইতে পারে বা একটু কম হইতে পারে। আচ্ছা আচ্ছা, একটু এদিক সেদিক। আচ্ছা চলেন আর আছে এগুলো দেখি। তো ভাই একটা বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি, এটা হলো কি জাতের? যমুনাপাড়ি ভাই। যমুনাপুরি ক্রস। আচ্ছা, তো বাচ্চাটা কি জাতের? এটা যমুনাপাড়ি করস। এই পাঠা বাচ্চা না পাটি পাঠি বাচ্চা? বাচ্চা? পাটি বাচ্চা। পাঠি বাচ্চা। কতদিন হয়েছে? এটার বয়স হলো 1.5 মাস। 1.5 মাস। তো দুইটা একসাথে দাম চাবেন কত টাকা? দুইটা কেন আপনার 25,000 টাকা। 25,000। দুইটা একসাথে নিলে 25,000 25,000 টাকা। তারপর আলোচনা করতে জি জি, পারবো। আলোচনা তো ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা আপনার তুতাপুরি আর যমুনাপাড়ি করস। তোতাপুরি আর যমুনাপুরি ক্রস। কয় দাঁতের এটা? এটা মনে হয় আপনার 6 দাঁত। 6 দাঁত। আচ্ছা, না 6 দাঁত। আগে বিয়ান দিছে? হ্যাঁ ব্যান দিছে। কয়টা বিয়ান দিছে? আগে এটা নিয়ে 3টা ব্যান। 3টা। এখন কি বাচ্চা আছে না? হ্যাঁ বাচ্চা আছে। ওই বাচ্চাটা খুব জি, জি। সুন্দর বাচ্চা দেখতে এটা পাচ্ছি। পাটি বাচ্চা। পাটি বাচ্চা। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? ওইটা শুধু মা নিলে আপনার 20,000 টাকা। আর বাচ্চা সহ নিলে? বাচ্চা শহরে নিলে আপনার 26,000 টাকা। 26,000। জি। বাচ্চাটা আনেন তো, বাচ্চাটা তো খুব সুন্দর দেখতেছি, বাচ্চাটা জি। একটু দেখি। তো বাচ্চাটা সহ দাম হচ্ছে 26,000। জি জি জি। আর শুধু মাটা নিলে 20,000 টাকা। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই হরিয়ানা করস। হরিয়ানা ক্রস। জি, জি, জি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা আপনার মনে হয় 60 দাঁত। 4 দাঁতের। এটা কি এখন গাব আছে? এখন গাব নাই ভাই, এটা সম্ভবত 3 মাসের গাব ছিল, নষ্ট হয়ে গেছে ভাই। নষ্ট হয়ে জি, গেছে। জি। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি শুধু 22,000 টাকা। এটা 22,000 টাকা। আচ্ছা, এটা চাওয়া দাম, তারপর আলোচনা হ্যাঁ করব। আলু করা শুরু করছে। তবে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলো তুতাপুরি করস। তোতাপুরি ক্রস। আচ্ছা, মুন্ডি। জি জি জি। এটা কয় দাঁতের? এটা 6 দাঁত। 6 দাঁতের। এটা কি এখন গাব আছে? হ্যাঁ 3 মাস। 3 মাস। এটা তো মোটামুটি শিওর। শিওর, 100% শিওর। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম হলো আপনার 23,000 টাকা। 23,000 টাকা। জি এটা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবো। জি জি জি। তো জুবাইর ভাই এখানে ভেড়া দেখতে পাচ্ছি 4-5টা, এগুলো কিরকম টাকার মধ্যে পড়বে? জি ভাই, এই যে আপনার ওই জোড়া হলো আপনার 16,000 টাকা। এই জোড়া? জি, জি, মানে জি। 8,000 টাকা করে। হ্যাঁ গাব আছে, গাব আছে, 1-1.5 গাব মাসের আছে। গাব আছে। আর এগুলো একটু বড় সাইজগুলো? ওইটার বাচ্চা আছে, একটা পাটা বাচ্চা, ওই জায়গায় পাটা বাচ্চাটা। আচ্ছা, বাচ্চা ছাড়া কিরকম পড়বে? বাচ্চা ছাড়া আপনার 10,000 টাকা। 10,000 টাকা। জি। আচ্ছা, বড়গুলোর চাওয়া দাম হচ্ছে 10 করে, আর বাচ্চাগুলো 8 করে। জি জি জি। এগুলো হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে হবে। আলোচনা করা যাবে। ভাই তো দুইটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা? ওটা হলো আপনার হরিয়ানা করস। হরিয়ানা ক্রস। জি জি। আচ্ছা, খাসি বাচ্চা, দুইটা খাসি বাচ্চা। দুইটাই খাসি বাচ্চা। জি। তো 1 মাস হয় নাই বয়স। তো তিনটা একসাথে কত টাকা দাম চাবেন? তিনটা একসাথে 25,000 টাকা। 25,000 টাকা। জি। তো জুবাইর ভাই মাশাআল্লাহ, আপনার এখানে তো ছাগলগুলো দেখলাম, ছাগলগুলো একটু বড় সরই, যদিও ক্রস ছাগল। তো এখান থেকে তো আসলে অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলতেন? হ্যাঁ আমার ফোন নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বারে যোগাযোগ করবে, বা আমার আব্বুর ফোন নাম্বার দেবো। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এখানে আসতেও আসতে পারবে? পারবে দেখে সরাসরি। কিশোরগঞ্জ শহরে এসে খালি রিকশাওয়ালাকে হ্যাঁ, বললে বললে হবে যে যশোদল। যশোদল স্কুলের এখানে কাছে, যাব। হ্যাঁ। আচ্ছা,
তো ভাই ভবিষ্যতে কি ছাগল পালনের চিন্তা ভাবনা আছে? অবশ্যই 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 আচ্ছা, উন্নত জাতের। উন্নত জাতের। জি, জি। আচ্ছা, এখন শিখা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে। আচ্ছা জুবাইর ভাই, আপনার সফলতা দীর্ঘায়ু কামনা করতেছি, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।